ভয়াবহ ভূমিকম্পের পর ধ্বংসস্তূপের ভেতরেই পৃথিবীর আলো দেখেছিল শিশুটি। জীবিত উদ্ধারও হয়েছিল, কিন্তু বাঁচানো যায়নি তাকে। সিরিয়ার আফরিন অঞ্চল থেকে তার মাকে উদ্ধার করা হয়। তখনই এই নবজাতকের সন্ধান মেলে। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ শাফি। চারদিকে বিভীষিকার ছড়াছড়ি। প্রবল একটা ভূমিকম্প যে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালাতে পারে তার সর্বশেষ চিত্র। হাজার হাজার বাড়িঘর ধসে পড়েছে লণ্ডভণ্ড তুরস্ক ও সিরিয়ার সীমান্ত এলাকা। নিহত আহত হাজার হাজার মানুষ। ধ্বংসস্তূপের নিচ থেকে মরদেহের পাশাপাশি জীবিত উদ্ধারও করা হচ্ছে অনেককেই। উদ্ধার পাচ্ছে পোষা প্রাণীরাও। সময় গড়িয়ে যাচ্ছে আর বেড়ে চলেছে উদ্বেগ, উৎকণ্ঠা। এর মধ্যেই জীবন্ত একটি শিশুকে উদ্ধারের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রলয়ঙ্কারী ভূমিকম্প আঘাত হানার পর তখন প্রায় একদিন হয়ে গেছে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েন অন্তঃসত্ত্বা এক মা। সেখানেই জন্ম দেন সন্তানের। পরদিন উদ্ধার পান তারা। সিরিয়ার একজন সাংবাদিক এই ভিডিওটি টুইট করেন। বলেন, উদ্ধার কাজের সময় ধ্বংসস্তূপের নিচেই শিশুটির জন্ম। এমন মর্মান্তিক ঘটনা তার হৃদয় ক্ষতবিক্ষত করে দিয়েছে। তার টুইটে করা মন্তব্যে কেউ কেউ বলেছেন, এমন ঘটনা অলৌকিক। ভূমিকম্পটি যে সীমান্ত এলাকাটিতে আঘাত এনেছে সেখানে বসবাস প্রায় ২০ লাখ মানুষের। ধ্বংসযজ্ঞের শিকার প্রায় সবাই। কেউ কেউ হারিয়েছেন পরিবারের সব সদস্যকেই। চোখের পানি ফেলার মানুষটাও আর কেউ নেই। একের পর এক মুহূর্ত কেটে যাচ্ছে। যারা বেঁচে আছেন আশায় বুক বেঁধে আছেন তারা, যদি কেউ বেঁচে থাকে। এই বুঝি প্রিয়জন কাউকে জীবিত পাওয়া যাবে। তুরস্ক সিরিয়া জুড়ে এখন এমন অপেক্ষা সবার। আব্দুল্লাহ শাফি, নাগরিক।